আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও। আসলে এই কাজটা অনেক টেকনিশিয়ানই করে না, কিন্তু অনেক সময় দামি সেটের হেডফোন অনেকেই ঠিক করতে আসে, তখন কিন্তু ভালোভাবে বিল নেওয়া যায়। সেই চিন্তা করে একটা ভিডিও তৈরি করার চিন্তা করলাম। আপনাদের হেডফোন এর জ্যাকগুলো নষ্ট হয়ে যায়, তো এটার উপর বিস্তারিতভাবে একটা আলোচনা দিব, যেটাতে আপনাদের হেডফোন সমস্যা করলে আপনারা সমাধান করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা দেখে নিই হেডফোনের লাইনের কোনটার কী কাজ এবং এটা কিভাবে রিপেয়ার করা যায়। ধাপে ধাপে আমি সবগুলোই প্রথমে চিত্রের মধ্যে দেখাবো, তারপর আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। তো আমাদের এই যে উপরের যে ইয়েটা আছে, পয়েন্টটা আছে, সেটা স্পিকার আমাদের হেডফোনে দুইটা থাকে। তো উপরের মাথার যে স্পিকারটা থাকে সেটা বাম কানে দেওয়া থাকে, সেটাকে আমরা লেফট বলতে পারি, এবং এটা হচ্ছে আমাদের রাইট স্পিকার। তো এটা লেফট স্পিকার, এটা রাইট স্পিকার, এবং 3 নাম্বারটা আমাদের মাইকের লাইন, এবং 4 নাম্বারটা আমাদের গ্রাউন্ড, যেটাকে আমরা জিএনডি বলতে পারি। তো উপরেরটা হচ্ছে আমাদের লেফট স্পিকার, এবং সেকেন্ডটা রাইট স্পিকার, এবং থার্ডটা হচ্ছে আমাদের মাইক্রোফোনের লাইন, এবং চতুর্থটা গ্রাউন্ড। এটা আমাদের ম্যাক্সিমাম অ্যান্ড্রয়েড ফোন এবং স্যামসাং ফোনগুলোতে এই হেডফোনগুলো ব্যবহার করা হয়। আবার আমাদের আইফোনের যে হেডফোনগুলো ব্যবহার করা হয় সেটার মাইকটা থাকে 4 নাম্বারে, আর 3 নাম্বারে থাকে গ্রাউন্ডটা। তো সেটা নিয়ে আরেক সময় ভিডিও তৈরি করব। এখন আমরা আমাদের বেশি চলে যে হেডফোনগুলো, সেটা নিয়ে আমরা আলোচনা করতেছি। তো এটা যদি লেফট হয়, এটা যদি রাইট হয়, এটা যদি মাইক হয়, এটা যদি জিএনডি হয়, তাহলে এখানে তো আর আমরা তার লাগাতে পারবো না, তার লাগাতে হবে এর নিচে। তাহলে আমাদের যে স্পিকারগুলো পাওয়া যায় সেটা আমরা যেখানে আমরা তার লাগাবো এটা থাকবে জিএনডি, এবং এটা থাকবে আমাদের মাইকের লাইন, এবং এটা থাকবে আমাদের রাইট স্পিকার, মানে ডান সাইডের স্পিকার, এবং এটা থাকবে আমাদের বাম সাইডের স্পিকার। এই পয়েন্টটা থেকে আমরা বাম সাইডের স্পিকার টান দেব। এটা হচ্ছে আমাদের লেফট। আমাদের হেডফোনের তার 4টা থাকে, সেটা আমরা একটু পরিচিত হয়ে নিই, দেখে নিই কোনটা কী তার। একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে গ্রিন, আর একটা হচ্ছে লাল মানে রেড, আর একটা হচ্ছে গোল্ডেন কালার, যেটার রং সোনালি রঙের। তো এই 4টা তারের 4টার কোথায় কোথায় লাগবে সেটা নিয়ে এখন আলোচনা করব। তো আমরা প্রথমে দেখে নিই, আমাদের উপরের যেটা আছে সেটাতে লাগবে ব্লু, লেফটটা হবে আমাদের ব্লু মানে, এবং এটা হবে আমাদের রাইটটা হবে গ্রিন, GREEN, গ্রিন বা সবুজ, নীল সবুজ, এবং মাইকের রঙটা হবে সোনালি বা গোল্ডেন। আচ্ছা, আমি ওটা যেহেতু ইংরেজিতে লিখছি, এটাও লিখি গোল্ডেন। আর জিএনডিটা হবে আমাদের রেড। তাহলে ব্লু, গ্রিন, গোল্ডেন, রেড। ব্লুটা হচ্ছে আমাদের লেফট মাইক, রাইটটা হচ্ছে গ্রিন মাইক, ব্লুটা হচ্ছে আমাদের লেফট স্পিকার, গ্রিনটা হচ্ছে আমাদের রাইট স্পিকার, গোল্ডেনটা হচ্ছে আমাদের
মাইক্রোফোনের জন্য, এবং গ্রাউন্ডটা হচ্ছে লাল। তো আমরা এভাবে বসিয়ে ফেলতে পারি। তাহলে আমরা এখানে দিব রেড, যেটা আমাদের গ্রাউন্ড হবে, এবং মাইকের জন্য আমাদের গোল্ডেন, আর রাইট স্পিকারের জন্য গ্রিন, এবং লেফট স্পিকারের জন্য ব্লু, BLUE, ব্লু। তো বন্ধুরা, এখানে আমরা মাপ দিয়ে দেখতে পারি ঠিক এভাবে করে। এটা যখন আমরা মাপতে যাব তখন আমাদের এটাতে তো সাধারণত সমস্যা হয় না। হ্যাঁ, আমরা কন্টিনিউটি মোডে রেখে এখানে কন্টিনিউটি মোডে রেখে মাপ দিব যে সিগন্যালগুলো ঠিকমতো আসছে কিনা। যেমন এখান থেকে এটা থেকে মাপ দিব আমরা এটাতে, লেফটে লেফট, তারপর এটা থেকে এটা রাইট, এবং মাইক্রোফোনের লাইনটা থাকবে আমাদের সবচেয়ে উপরে, সবচেয়ে উপরে তো গ্রাউন্ড থাকবে। হ্যাঁ, তো এখান থেকে এখানে সেটা তো দেখা যাবে, আর এটা থেকে এটা হবে, আর এটা থেকে এটা হবে, আর এটা থেকে এটা। তো বন্ধুরা, আশা করি চিত্রটা ভালোভাবে বুঝতে পেরেছেন। আর বুঝতে পারলে তাহলে আমি বাকি কাজটা এগিয়ে নিতে পারি। তো বন্ধুরা, আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই চিত্র আকারে আমরা এখন আমাদের একটা হেডফোন ঠিক করব। তো দেখতে পাচ্ছেন আমার হাতে যে পয়েন্টটা আছে সেটার ঠিক নিচের সাইডে 4টা ভাগও আছে। এটা গ্রাউন্ড হবে, এটা হবে মাইক, এটা হবে রাইট স্পিকার, এবং এটা হবে একদম নিচেরটা হবে লাস্ট স্পিকার। তো এটা মাপ দেওয়ার জন্য একবার মাপ দিয়ে দেখতে পারি আমরা। মিটারটা একটু সমস্যা করতেছে, তারপরে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে একদম নিচেরটা হচ্ছে আমাদের একদম উপরে লেফট স্পিকার। হ্যাঁ, কন্টিনিউটি পাচ্ছে, ঠিক আছে। এবং দ্বিতীয়টা হচ্ছে রাইট স্পিকার, এবং তৃতীয়টা হচ্ছে আমাদের মাইক। মাইকও ঠিক আছে। এবং চতুর্থটা হচ্ছে আমাদের গ্রাউন্ড। তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ কাজটা শুরু করি। এই যে তারগুলো দেখা যাচ্ছে, এখানে তার দেখা যাচ্ছে মোট 6টা, এক পাশে 4টা আর এক পাশে 2টা, 6টা। এখানে অতিরিক্ত অপশন কিছু আছে, তো ঘাবড়ানোর কিছু নেই। এখানে মাইকের লাইনের সাথে একটা সুইচ আছে, তো এগুলো সবই কাজ করবে, সেভাবেই লাইনগুলো আছে। তো আমাদের খুব ইজিভাবে এটা করতে পারবো। তো প্রথমে আমরা এই লাইনটার সাথে, এই লাইনগুলোর সাথে একটা সুতো দেওয়া থাকে। সুতোগুলোর কারণে ঠিকমতো আমরা রাং বসাতে পারবো না, এজন্য আমরা সুতোগুলো প্রথমে একটু গ্যাস লাইটার দিয়ে পুড়ে নিব। পুড়ে নেওয়ার পর আমরা এখন এটাকে রাং ধরাবো।
আমি সবগুলো তো জ্বালাই করে নিলাম। এটা হচ্ছে আমাদের লাল, এটা হচ্ছে নীল, এটা হচ্ছে সবুজ, আর এটা হচ্ছে আমাদের গোল্ডেন তিনটাকে একসাথে করে নিলাম। আশা করি দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে, এবার আমরা আমাদের পরবর্তী কাজে যাই। তো বন্ধুরা, মাল্টিমিটার দিয়ে আমরা চেক করতে পারি এখন যে আমাদের লাইনগুলো সঠিকভাবে আছে কিনা। সেটা দেখার জন্য আমরা গ্রাউন্ডে কালো পিনটা ধরব। এই দুটো পিনের, এটা কালো পিনটা আমরা গ্রাউন্ডের সাথে ধরব 4 নাম্বার, এবং উপরেরটা লেফট স্পিকারে দেখব আমাদের রিডিং আসে কিনা। তো দেখতেছি এখানে 872 আসছে। এটা যদি 872 আসে তাহলে সেকেন্ডটাতেও 872 আসবে। হ্যাঁ, দুটোতে 872, আর আমাদের মাইক্রোফোনের লাইনে 872 থেকে কম আসবে। হ্যাঁ, 844 এসেছে। তাহলে আমরা বুঝতে পারতেছি আমাদের লাইনটা ওকে আছে। চলুন এবার টেস্ট করে দেখি আমাদের। হ্যাঁ, এবার টেস্ট করে দেখি আমাদের এটা ঠিক আছে কিনা। আমাদের এইটাও কাজ করতেছে এবং এটাও কাজ করতেছে। তো দুটোই আমাদের কাজ করতেছে, দেখা যাচ্ছে। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি দেখে আপনি কিছু শিখতে পারেন এবং আপনার কোনো উপকার হয়, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের দেশবন্ধু টেকনোলজি বাংলাদেশের বাঙালি ভাইদের জন্য টেকনোলজি নিয়ে সবসময় হাজির হবে আপনাদের সামনে। তো বন্ধুরা, আর কি বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, যাতে নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।